আমার কিন্তু বয়স তেমন বেশি না, কিন্তু আমি যদি এই কম বয়সে কম সময় আমি এতটুকু সফলতা লাভ করতে পারি, আশা করি আমার মা বোনরা সবাই পাবে। গরুর বাচ্চা হইলে যদি রাত্রে বাচ্চা হয় আমি নিজে ডেলিভারি করি, আমি লোক আনি না। মাশাআল্লাহ, কোন ডাক্তার আনতে হয় না? আমি নিজেরটাও করে, আশেপাশে ডেলিভারি উনি সেইটাই করে। জানে যে আমার একটা মানে মেয়াদা আছে, মানে আমার কথা শোনাতে কোনো ক্ষতি হয় নাই। আচ্ছা, ওই রকম মানে আমার উপর নির্ভর করে। 4টা কি 10টা গরু বা বড় একটা খামার করে 2-4 জন লোক রাখা, যাতে আমি মানে সুন্দর করে একটা জিনিস করতে পারি। আমি কিছু হাঁস পালবো, মুরগি পালবো বা ছাগল পালবো, মানে সব ধরনের পশু পাইলে মানে আমি সব সময় যাতে মনে করেন 10 কেজি গোবর দিলে 10 কেজি পানি দিতে হয়। 10 কেজি পানি দিতে হবে। হ্যাঁ, দিয়ে এটারে ফেটে মনে করেন যে এদিক দিয়ে লাইন দিয়ে এই যে এই জায়গায় হাউস, এই লাইনে দিয়ে এইখানটায় হাউস করা আছে। হ্যাঁ, আচ্ছা। এখন গ্যাস হয়ে বাকি যে গোবরটা সার হইব, জৈব সার, ওইটা আপনার ওই দিকটা বাইরে হয়ে যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এখনো আছি সেই রহিমা আপার খামারেই। আমরা তার কাছ থেকে আরো কিছু বিস্তারিত জানবো। সে আর হাঁস, মুরগি, ছাগল, তারপরে বায়োগ্যাস, অনেক কিছু সে করেছেন। একজন নারী হয়ে, নারী উদ্যোক্তা, এত কিছু যদি করতে পারেন তাহলে আপনি পারবেন না কেন? আমরা জানবো রহিমা আপার কাছে। আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আমরা জানলাম যে আপনি বায়োগ্যাস করেছেন, হাঁস, মুরগি, ছাগল সবই লালন পালন করেন। জি। এই স্বপ্নগুলো কি আগে থেকে দেখেছিলেন? হ্যাঁ, আগে থেকেই। আমার ছোট থাকতেই মানে ছাগল পালার উপর একটা শখ ছিল। আচ্ছা। সেই শখ ধরে মনে করেন যে গরুর উপর। আচ্ছা। এখন মনে করেন যে আমি হাঁস, মুরগি, কবুতর, ছাগল সবকিছু লালন পালন করে। আমার একটা ছেলে একটা মেয়ে। আচ্ছা। তাদেরকেও আমি লেখাপড়া শিখাই। আমার ছেলেটা ক্লাস 6-এ পড়ে আর মেয়েটা কেজিতে 1-এ পড়ে। এই যে স্বপ্নটা কেন দেখছিলেন ছোটবেলা থেকে? মানে এক একজনের কিন্তু এক একটা নিশা থাকে। আমার মনে করেন ওই রকমই একটা নিশা ছিল বাপের বাড়ি থাকতে। আচ্ছা, নিশাটা হওয়ার পেছনের কারণটা কি? আসলে পিছনের কারণটা কি আমি জানি না, কিন্তু ছোট থাকতে মানে ছাগলের বাচ্চা হইলে মানে খুব সুন্দর কিউট, মানে ওইটা ধরতে কিন্তু খুব ভালো লাগতো। আচ্ছা, আমি ওইটা ধরে বসে থাকতাম। আচ্ছা, ওইখান থেকে মনে করেন যে আমার নিশে। এখন মনে করেন যে একটা গরুর বাচ্চা হইলে যদি রাত্রে বাচ্চা হয় আমি নিজে ডেলিভারি করি, আমি লোক আনি না। মাশাআল্লাহ, কোন ডাক্তার আনতে হয় না? আমি নিজেরটাও করে, আশেপাশে ডেলিভারি করি। ছোটবেলা থেকে যে স্বপ্নটা, আসলে বাবা মা কি গরু পালতেন? হ্যাঁ, আমার বাবা মা গরু পালতেন। ও আচ্ছা, এই জন্যই আসলে স্বপ্নটা। এখন এই যে একটা বাচ্চা হইলে আমি সমস্ত রাত বাচ্চা নিয়ে বসে থাকি। আচ্ছা আচ্ছা, একটা কিছু জিনিস জানতে চাচ্ছে যে মানুষ স্বপ্ন দেখে পড়াশোনা করে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে বা বড় কোনো সরকারি কর্মকর্তা হবে। আপনি স্বপ্ন দেখতেন কি? আমি স্বপ্ন দেখছি আপনার এই যে গরুর উপরেই, যাতে আমি ভবিষ্যতে 2-4টা কি 10টা গরু বা বড় একটা খামার করে 2-4 জন লোক রাখা, যাতে আমি মানে সুন্দর করে একটা জিনিস করতে পারি। আমি কিছু হাঁস পালবো, মুরগি পালবো বা ছাগল পালবো, মানে সব ধরনের পশু পাইলে মানে আমি সব সময় যাতে ভালো থাকতে পারি। পড়াশোনা কতদূর করেছেন? আমি মেট্রিক পরীক্ষাটা দেই নাই, মানে তখন এতটা ছিল না বা বাপ মা এত কেয়ারিং করে না। আমরা বর্তমানে যে কেয়ারিং করি ছেলে মেয়েদের। আর গ্রামে আর সাধারণত এরকমই হয়, দেখা গেছে যে 8ম শ্রেণী 9ম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করলেই বিয়ে দিয়ে দেয়, যে পরের বাড়িতে তাড়াতাড়ি বিদায় করে দেয়। ওই রকমই। আচ্ছা, আপনার সন্তানদের নিয়ে আপনি কি স্বপ্ন দেখতেন? না, আমার স্বপ্ন আছে, আমার ছেলে যতটুক চাইবো যে আমি লেখাপড়া করবো, আমি ইনশাআল্লাহ আল্লাহ যদি আমার সামর্থ্য দেয় আমি ততটুকুই করবো। আমার মেয়েরও। আপনাকে এই খামারে এইসব লালন পালনে সহযোগিতা করে কে? আমার স্বামী, আমার ছেলে আছে, আমার মেয়েও মনে করেন যে খুব আদর করে গরুরে। আচ্ছা, এখনো তো ছোট মানুষ। হ্যাঁ, ছোট, মনে করেন সব গরুর গলায় গলায় ঘুরবো, একটা গরু কিছু করবো না। আচ্ছা, আমরা একটু অন্য প্রজেক্ট গুলো দেখি আপনার। যেমন আপনি বললেন যে আপনার বায়োগ্যাস আছে। হ্যাঁ, বায়োগ্যাস গরুর থেকে তো গরুর গোবর দিয়ে করেছেন, মানে গ্যাস দিয়ে রান্না হচ্ছে। এখনো চালু হয় না, মানে কালকে চালু দিব। কালকে চালু করবেন? আমার দুর্ভাগ্য যে চালুর সময় যদি আসতাম তাহলে ভালো হতো। যাই হোক, এই যে বায়োগ্যাস যে প্ল্যান্টটা, এটা কি আগে থেকে ছিল? এটা আগে না, আমি এই যে কিছুদিন ধরে আর কি, মানে মনে করেন যে এখন গরু যেই শীত আইছে, শীত আইলে কিন্তু আমি ঠান্ডা পানি খাওয়াই না। এটাও কিন্তু গরুর একটা রোগেরই। তখন আমি এই যে বায়োগ্যাসের যে প্ল্যান্টটা,
এটা আসলে কিভাবে মাথায় আসলো? এই যে ঠান্ডা পানিটা যখন খাওয়াই না, গরম পানিটা করতে গেলে কিন্তু আমার অনেক লাকড়ি দরকার অনেক। আর আমরা গ্রাম অঞ্চলে লাকড়ি বুঝতে গেলে গোবর যেটা আছে ওইটার গোসি বানাই। আচ্ছা, তাইলে ওই দিকে গেলে আমার সময়টা অনেক চলে যায়, আমি এদিকে সময় দিতে পারি না। এই কারণে মাথায় আমার এই যে এইটা এসে, যাতে আমি সময় ওই দিক দিয়ে বাঁচাই না, আমি এই দিকে দিতে পারি। আচ্ছা। তারপরে আপনি বলেন যে মুরগি পালেন, হাঁস পালেন, হ্যাঁ, হাঁস পালি, ছাগলও মুরগি পালি, ছাগল পালি। আসলে এইগুলোতে কেমন মানে আয়টা কেমন হয়? হ্যাঁ ভালো। আমি মনে করেন যে সারা বছরও একটা মুরগি কিনি না বা ডিম কিনি না, সব আমার ঘরের। আচ্ছা, কতগুলো মুরগি আছে? মুরগি আছিল আপনার 18-20টার মতো মুরগি আছিল, এখন বর্তমানে কম আর কি, 7-8টা আছে। মানে বিক্রি করে দিয়েছেন? হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস, গরুর কিন্তু অনেক সময় দেখা যায় যে কোনো কিছু ফালানো যায় না। না। আমরা যদি যেমন গোবরটা, সেটাও কাজে লাগতেছে, হ্যাঁ। খেতে লাগতেছে, বায়োগ্যাস তৈরি করা যাচ্ছে। এই যে গ্রামের মধ্যে যে বায়োগ্যাস প্লান্টেশনের, এটাও কিন্তু একটা কি হয়েছে ইউনিক আইডিয়া, যে এটা সবাই কিন্তু মানে বোঝে না এগুলা। না। একটু বুদ্ধি খাটালে কিন্তু সবকিছু করা হয়। সম্ভব। তো এই যে আপনার এই অভিজ্ঞতা থেকে, বায়োগ্যাস থেকে মনে করেন যে আমি যে এই যে গরুর খাবার গাছটা চাষ করি, এটা কিন্তু আমার অনেক সার দেয়। এখন আমি এই দিক দিয়েও চিন্তা করছি, এখন যদি আমি বায়োগ্যাসটা তৈরি করি বানাই, তাইলে মনে করেন যে আমার রান্নার জ্বালানি নেটটা হইলো, আর যে গোবরটা বাইরে এটা কিন্তু একটা উন্নত মানের সার। হ্যাঁ, গোবরটা তো অনেকটা উন্নত মানের সার। সার এই কাজ কিন্তু কেনা সারে কখনো হয় না, পূরণ করবে না সেগুলো। আচ্ছা, এটা খুবই ভালো যে, আর এটা করতে গেলে তো মোটামুটি আপনার খামারও গরু থাকতে হবে। হ্যাঁ, আমার গরু আছে। হ্যাঁ, ওই তো গরু তো আছে, কিন্তু 2-3টা গরু দিয়ে তো আর বায়োগ্যাস প্লান্টেশন সম্ভব হয়, না। ছোট ছোট হবে। ছোট হবে। আচ্ছা, এই যে গ্যাস যে আপনি মানে ই করলেন, কি কি একটু কি দেখান যাবে? হ্যাঁ, চলেন। দর্শক চলুন আমরা একটু বায়োগ্যাসের এইটা দেখি। আর রহিমা আপা, সে একজন নারী উদ্যোক্তা, গ্রামের মধ্যে, প্রত্যন্ত গ্রামের মধ্যে সে যে উদ্যোগগুলো নিয়েছে, দর্শক এটা আসলেই প্রশংসা করার যোগ্য রাখে। আহ এই যে আমার 2টা বাচ্চা গরু। 2টা বাচ্চা, এগুলো কি বাচ্চা? এডি আপনার বকনা বাচ্চা। বকনা বাচ্চা। ঘরের ভিতরে ঠান্ডা তো, এই জায়গায় আবার রোদ আছে, এই জন্য এখানে রাখা হয়েছে। এই জায়গায় আচ্ছা, রাখা হয়েছে। এগুলো কি ফ্রিজিয়ান জাত পাইছে না? হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ানি। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর, যে গ্রামের মধ্যে এত সুন্দর করে যে গরু লালন পালন করা যায় বা বায়োগ্যাস করা যায়, সেটা কিন্তু এখানে না আসলে আসলে দেখতে পারতাম না। আচ্ছা, এখানে প্রতিদিন গোবর ফালাতে হয়? হ্যাঁ, আমি ওই যে ওই জায়গাটা গোবর দেই। এই জায়গাটা গোবর দেন? হ্যাঁ। আচ্ছা, এই জায়গাটা গোবর দিয়ে এটাকে কি ঘুরাইতে হয়? হ্যাঁ, এটা ঘুরাইতে হয়। মনে করেন 10 কেজি গোবর দিলে 10 কেজি পানি দিতে হয়। 10 কেজি পানি দিতে হবে? হ্যাঁ, দিয়ে আচ্ছা। এটারে ফেরতে হয়। ফেটে মনে করেন যে এদিক দিয়ে লাইন দিয়ে এই যে এই জায়গায় হাউস, এই যে এই লাইনে দিয়ে এইখানটায় হাউস এটা করা হাউস। আছে? হ্যাঁ। আচ্ছা। এখন গ্যাস হয়ে বাকি যে গোবরটা সার হইব, জৈব সার, ওইটা আপনার ওই দিকটা বাইরে হয়ে যাইব। আচ্ছা, ওই দিক দিয়ে বের হবে, তখন হ্যাঁ। এটা খেতে হ্যাঁ হ্যাঁ, শুকাইলে ওই যে গত গেলে শুকাইলে তারপরে মনে করেন যে ওইটাই সার। আচ্ছা, আর এদিক দিয়ে কি গ্যাসটা বের হবে না? এই যে এদিক দিয়ে গ্যাসটা বের হবে। আচ্ছা, তাহলে এইখানে চুলাটা তো এখানে লাগাইতে হবে? না না না, হ্যাঁ, পাইপ দিয়ে চুলাটা আমি আবার গরিব ইতে নিয়ে যাবেন? হ্যাঁ। আচ্ছা, এটা আগামীকাল উদ্বোধন করবেন? হ্যাঁ। আচ্ছা, এটা দেখাতে পারলে খুব ভালো লাগতো। এই যে বায়োগ্যাস প্লান্টেশনের এই প্রজেক্টটুকু করতে কত টাকা খরচ হলো? আমার 90,000 টাকা খরচ হয়েছে। 90,000 টাকা। আচ্ছা, এই যে এত কিছু করতেছেন, ভাইও সহযোগিতা করতেছে, আপনার এগুলোর প্রতি তো ভালোবাসা, প্রেম ভালোবাসা না থাকলে আসলে এত না কিছু না, সম্ভব আমার না। স্বামীও খুব ভালো লোক। উনি মানে আমি যাই বলি, মানে যেইভাবে বুঝাই উনি সেইটাই করে। জানে যে আমার একটা মানে মেধা আছে, মানে আমার কথা শোনাতে কোনো ক্ষতি হয় নাই। আচ্ছা। ওই রকম মানে আমার উপর নির্ভর করে। আচ্ছা, এই যে আপনি অনেকটা এগুলো করতে, তো আমরা একটু সামনের দিকে যাই, এগুলো করতে তো অনেকটা কষ্ট করতে হয়েছে। হ্যাঁ, অনেক কষ্ট। একজন নারী হয়ে এত কষ্ট কিভাবে করেন? আমি অনেক কষ্ট করছি। আমি আপনার মানে কি বললাম যে আমি একটা সোলার ঘর দিয়ে শুরু করছি আমার মানে সংসার জীবন। আচ্ছা, এই জায়গায় ছিল ঘরটা আমার। এই জায়গায়? এই জায়গায়। কখনো কি ভাবছিলেন যে আজকে এই পর্যায়ে চলে আসবেন? হ্যাঁ, মনে একটা আশা ছিল যে দেখি আমি গরু পালন করে সামনে আস্তে আস্তে ভবিষ্যতে কিছু করতে পারি কি না, মানে মনে একটা আগ্রহ ছিল আমার আগেই। সে আগ্রহ থেকে শুরু করে আজকে তো সফলতার মুখ দেখেছেন। জি। আচ্ছা, এই যে বায়োগ্যাস প্লান্টেশন, তারপরে আরো বেশ কিছু আছে, এগুলো নিয়ে আর ভবিষ্যৎ কি সুদূর প্রদেশে মানে আরো কি পরিকল্পনা আছে আপনার? পরিকল্পনা বলতে মনে করেন ওই যে আপনার বললাম যে আমার স্বপ্ন আছে আমি সব ধরনের জিনিসই মানে বেশি না পারলেও যে অল্প অল্প করে আমি বাড়িতে সবই লালন পালন করি।
আচ্ছা, তো এই যে এগুলো নিয়ে আপনার সন্তানদের কি আপনি খামারি হিসেবে দেখতে চান, না শিক্ষিত করে বড় কোনো? আমি মনে করেন যে এখন এটা আমি আমার যেই চিন্তা ভাবনাটা ওইটা আমি আমার সন্তানদের উপরে চাপাই দিতে চাই না। আচ্ছা, ওদেরকে আমি লেখাপড়া শিখাইতেছি, ওদের যে মানে চিন্তাটা ওরা কি কি করবো বা কি হইব ওইটা মানে ওরাই নির্ধারণ করব। যা একটা কথা বলেন তো আপা, যে অনেক বোনরা প্রবাসে চলে যায়, তো প্রবাসে যাইতেও তো ধরেন যে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা খরচা হয়, এবং সেই প্রবাসে যায় অনেকটা কষ্ট করে। ওই বোনদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন আপনি? আমি ওই বোনদের উদ্দেশ্যে একটাই কথা, মানে আপনারা প্রবাসে না যায় মনে করেন যে বাড়িতে থাইকা একটা গাভী পাললেন কি একটা ছাগল পাললেন, 4টা হাঁস নিলেন, 4টা মুরগি নিলেন, প্রথমে অল্প কিছু নেন, দেখবেন যে আস্তে আস্তে এইটা থেকেই সফলতা আপনি একদিন অনেক কিছু হয়ে যাবে। সেটা সবাই কি আপনার মতো সফল হতে পারবে বলে মনে করেন? হ্যাঁ, আমি মনে করি যদি মনে করেন যে আপনি সৎ পথে চলেন, আপনি নীতি ঠিক থাকে, ইনশাল্লাহ আল্লাহ কোনোদিন তারে ঠেকায় না। আচ্ছা, এটা খুবই ভালো কথা বলছেন, যে নীতি, তারপরে সৎ আমার পথে। সৎ থাকতে হইব, আমার নীতি ঠিক থাকতে হইব। তো আপনার এই সফলতা দেখে আমারও খুব ঈর্ষা হচ্ছে, যে আসলে আমরা পুরুষরাও বা এতটা সফলতা অর্জন কখনো করতে পারি না। তো এই যে ভবিষ্যতে সন্তানদেরকে কি খামারে নিয়ে আসবেন না, মানে খামারি না না, বানাবেন না? আমি চাই না যা মানে জোর কইরা যে আসো তুমি এসে গরুর কাজ করো। আমি চাই যাতে আমার ছেলে হোক মেয়ে হোক মানে বড় এরকম কোনো কিছু হইয়া মানে দেশের কাজে লাগুক। আচ্ছা, তার মানে এতে যে ওদের ইচ্ছার বিরুদ্ধে কিছু না না, করবেন আমি না, ইচ্ছার ওরা যদি বিরুদ্ধে আমি চাই না। স্বেচ্ছায় আসে। তাইলে ওইটা আলাদা ব্যাপার। তো ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। এবং আপনারও শেষ ধন্যবাদ। মা বোনদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন? শেষ মা বোনদের উদ্দেশ্যে মনে করেন যে আমি চাই সবাই, আমি তো একটা দিয়ে শুরু করছি, আপনারাও একটা দিয়ে শুরু করেন, বেশি না পারেন একটা দিয়ে শুরু করেন, আল্লাহ ধৈর্য ধরেন, আল্লাহ দেখবেন যে একটা দিয়ে আপনি 10টা পূরণ করব। ইনশাল্লাহ। আমার কিন্তু বয়স তেমন বেশি না, কিন্তু আমি যদি এই কম বয়সে কম সময় আমি এতটুকু সফলতা লাভ করতে পারি, আশা করি আমার মা বোনরা সবাই পারবো। ঠিক আছে আপু, চেষ্টা করতে হইব। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আচ্ছা, আলাইকুম। ওয়ালাইকুম। প্রিয় দর্শক, আমরা রহিমা আপার বাকি ওদের এই মানে প্রজেক্ট গুলো দেখানোর চেষ্টা করলাম, এবং তার সফলতার পেছনে গল্প জানার চেষ্টা করলাম। চাইলে কিন্তু আপনারাও এরকম সফলতা অর্জন করতে পারবেন। আর এই প্রতিবেদনটা ভালো লেগে থাকলে তাহলে সবার মাঝে বিলিয়ে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।